হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে হাওড়া থেকে দীঘা যাওয়ার ট্রেন 26শে মার্চ থেকে কতগুলো চলছে, কখন চলছে এবং এর টিকিট প্রাইস কত, সেই ব্যাপারে জানকারি দেবো। তো তোমরা যারা হাওড়া থেকে দীঘা যাবে ভাবছো, তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বেশি ভালো জানা করে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো চলো। তো হাওড়া থেকে দীঘা যাওয়ার ফার্স্ট ট্রেন নাম্বার 12857 আপ হাওড়া দীঘা তাম্রলিপ্তা এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়বে সকাল 6:50 দীঘা পৌঁছাবে সকাল 10:15 এবং এই ট্রেনটি প্রতিদিন চলবে। আর এই ট্রেনের টিকিটের দাম হলো মাত্র 90 টাকা জেনারেল কোচে। নাম্বার 2, ট্রেন নাম্বার 15722 আপ নিউ জলপাইগুড়ি দীঘা পাহাড়িয়া এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়বে সকাল 7:50 দীঘা পৌঁছাবে সকাল 11:55 এবং এই ট্রেনটি সপ্তাহে একদিন চলবে শনিবারের দিন সকাল 7:50 হাওড়া থেকে ছাড়বে দীঘা পৌঁছাবে সকাল 11:55 এবং এই ট্রেনের টিকিটের দাম হলো মাত্র 80 টাকা জেনারেল কোচে। নাম্বার 3, ট্রেন নাম্বার 08001 আপ হাওড়া দীঘা হোলি হিসেবে স্পেশাল হাওড়া থেকে ছাড়বে দুপুর 2:25 দীঘা পৌঁছাবে বিকেল 5:50 এবং এই ট্রেনটি সপ্তাহে 3 দিন চলবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। সপ্তাহে 3 দিন চলবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আর এই ট্রেনের টিকিটের দাম হলো মাত্র 90 টাকা জেনারেল কোচে। তো এই ছিল 3টি ট্রেন হাওড়া থেকে দীঘা যাওয়ার এক্সপ্রেস ট্রেন 26শে মার্চ থেকে। এই 3টি ট্রেনই চলছে এই লাইনে। আর হাওড়া থেকে দীঘা যাওয়ার ট্রেনের টিকিটের দাম হলো মাত্র 80 থেকে 90 টাকা। তো এই ছিল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং তোমাদের কিছু জানার হলে আমায় কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো দেখা করবো আবার নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।